নমস্কার বন্ধুরা, রান্নাবাটি জমজমাটি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এখন তো তালের সিজন, তো তার জন্য আজকে আমরা তাল দিয়ে বানাচ্ছি তাল ক্ষীর। দেখতেই পাচ্ছ আমরা নিয়ে নিয়েছি তালের মাড়ি, মানে তালের যে পাল্পটা সেটা নিয়ে নিয়েছি আমরা। এখানে নিয়েছি আমরা এইরকম চামচে 2 চামচের মতো গোবিন্দভোগ চাল, নিয়েছি নারকেল কুচি, নিয়েছি এখানে আমরা মিল্ক পাউডার, আর মিষ্টির জন্য নিয়েছি অল্প একটু চিনি এবং অল্প একটু বাতাসা। আর আমাদের এদিকে দুধ গরম হয়ে গেছে, দেখো দুধ আমাদের ভালো মতো ফুটে গেছে। এবার আমরা যে চালটা ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। একবার আমরা ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দু 3 মিনিট চালটা দেওয়ার পর দুধটা আমরা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমরা নারকেল কুচিগুলো অ্যাড করছি। তোমরা চাইলে কিন্তু নারকেল এখানে কুড়িয়েও দিতে পারো। আমরা এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। যে কোনো মিষ্টি জিনিসকে ব্যালেন্স করার জন্য নুনটা অবশ্যই দরকার, তোমরা চাইলে স্কিপ করতেই পারো। এবার আমরা মিল্ক পাউডারটা অ্যাড করছি। যেমন টেস্টটাও ভালো হয়, তেমন দুধটা ঘন হয়ে যায়। চালটা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমরা তালমাড়িটা অ্যাড করছি। আর তালমাড়িটা কিন্তু আমাদের একদম রুম টেম্পারেচারে আছে, না খুব ঠান্ডা না খুব গরম। এবার আমরা চিনি আর বাতাসা অ্যাড করে দিচ্ছি। তোমরা পায়েসে যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুযায়ী চিনি বা বাতাসা অ্যাড করবে। আমাদের রান্নাগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা চাইলে এখানে কিন্তু গুড়ের বাতাসাও অ্যাড করতে পারো। পায়েস কিন্তু আমাদের প্রায় রেডি হয়ে গেছে। তোমরা কিন্তু চাইলে এখানে কাজু কিশমিশও অ্যাড করতে পারো, আমরা দিচ্ছি না। আমাদের পায়েসের চালও সিদ্ধ হয়ে গেছে, তালও মেশানো হয়ে গেছে, তার সাথে মিষ্টিটাও আমাদের পায়েসের সাথে ভালো করে মিশে গেছে। আমাদের রান্না কিন্তু একদম শেষ। দেখো আমাদের রান্না কিন্তু শেষ। এবার আমরা গ্যাস বন্ধ করে দিলাম। দেখতেই পাচ্ছ লোভনীয় তাল ক্ষীর কিন্তু আমাদের একদম রেডি। কত সুন্দর দেখতে লাগছে দেখো। তো বাড়িতে যদি তাল থাকে অবশ্যই একদিন না বানিয়ে ফেলো তোমাদের এই তাল ক্ষীর। অথবা জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণকে কিন্তু তোমরা এটা ভোগ নিবেদন করতেই পারো, সেক্ষেত্রে নুনটা তোমরা না দিও। তারপর আমাদের রান্নাগুলো কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আর যদি তোমরা কি আমাদের চ্যানেল নতুন বন্ধু হও তো চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। চলো টাটা, আবার দেখা হয় পরে অন্য কোনো নতুন রান্নার সাথে।